বন্ধুরা, আমি শান্তনী। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শান্তনীজ ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমার সাথে শেয়ার করবো বলে। আর আজকের ভিডিওটা আবারও কুকিং। তো বন্ধুরা, আজ তোমার সাথে শেয়ার করব বাড়িতে বানানো মায়ের হাতে তৈরি বিউলি ডালের বড়ি রেসিপি। কি করে তোমরা বাড়িতে খুব সহজেই বিউলি ডালের বড়ি তৈরি করে নিতে পারবে, আর সেটা নিজের ইচ্ছে মতন যে কোনো তরকারিতে ইউজ করতে পারো কিংবা আলাদা করে ভেজেও খেতে পারো। তো আজ তোমার সাথে শেয়ার করছি বাড়িতে বানানো বিউলি ডালের বড়ির রেসিপি। তো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি আমার সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, নট ডুইং এনি ফার্দার ডিলে, লেটস গেট স্টার্টেড। বড়ি বানানোর জন্য প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম বিউলির ডাল। এবার এটাকে ওভারনাইট জলে ভালো করে ভিজিয়ে রাখবো। সারা রাত জলে ভিজিয়ে রাখার পর এবার এটাকে জল থেকে ভালো করে ছেঁকে আমরা নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডারে। এবার এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি আর একটা পাত্র ট্রান্সফার করে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে ফেটিয়ে নেব, ঠিক যেরকম করে তোমরা ভিডিওতে দেখছো। যত ভালো করে ফেটানো হবে বড়ি আমাদের ততই সুন্দর আর মুচমুচে হবে, তাই সময় নিয়ে খুব ভালো করে আমরা ফেটিয়ে নিচ্ছি। এবারে আমরা এইভাবে সার্কুলার মোশনে ফেটিয়ে নিচ্ছি। এবারে ফেটানো ডালটাকে অল্প অল্প কোয়ান্টিটিতে একটু একটু করে বড়ির শেপে শুকোনোর জন্য দিয়ে দিচ্ছি। এইরকম করে সেম ভাবে আমরা সমস্ত ডালটাকে একটু একটু করে বড়ির শেপে শুকোনোর জন্য দিয়ে দিয়েছি। বড়িগুলো শুকোতে সময় লাগে গোটা একটা দিন সানশাইনে ভালো করে শুকিয়ে যায়। তারপর 3 থেকে 4 দিন লাগে একেবারে ভালোভাবে এভাবে শুকোনোর জন্য। প্রথম দিন রোদ্দুরে ভালো করে শুকিয়ে নেওয়ার পর আরও 3 থেকে 4 দিন রোদে ভালো করে রেখে দিলে এইভাবে শুকিয়ে যাবে। তো আমাদের বড়ি এখানে একেবারে তৈরি হয়ে গেছে। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে কত সুন্দরভাবে হয়ে গেছে তৈরি। তোমরাও বাড়িতে খুব সহজেই এইভাবে বিউলির ডালের বড়ি তৈরি করে নিতে পারো। এটা শুধু ভেজে খেলেও খুব সুন্দর লাগে, আর তার সাথে ইচ্ছে মতন তরকারিতেও ইউজ করা যেতে পারে। তোমরাও বাড়িতে বিউলির ডালের বড়ি এভাবে একবার নিশ্চয়ই ট্রাই করো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আশা করছি এই কুকিং ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও, কমেন্টে জানিও যে কুকিং ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর বলে রাখি, যারা আমার চ্যানেল আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে দিও। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি কিংবা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, তারা জলদি করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখন নতুন ভিডিও আপলোড করবো তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। টিল দেন কিপ স্মাইলিং অ্যান্ড কিপ শেয়ারিং। টাটা।